সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি এই রেইনি ডে প্যারাগ্রাফ নিয়ে। এই রেইনি ডে প্যারাগ্রাফটি অত্যন্ত সহজভাবে তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের প্যারাগ্রাফটি শুরু করে ফেলি। A rainy day. A rainy day is a day when it rains heavily. একটি বৃষ্টির দিন হচ্ছে এমন দিন যেদিন প্রচুর বৃষ্টিপাত হয়। In such a day, the sky remains cloudy. এই দিন আকাশ মেঘাচ্ছন্ন থাকে। The sun is not seen at all. সূর্যকে কোথাও দেখা যায় না। The day looks dull and gloomy. এই দিনটি খুবই ঘোলা ঘোলা দেখা যায়। Sometimes it rains heavily and sometimes it drizzles. মাঝে মাঝে প্রচুর বৃষ্টিপাত হয় এবং মাঝে মাঝে ঝিরঝির বৃষ্টিপাত হয়। Birds are hardly seen to fly. পাখিদের খুব বেশি উড়তে দেখা যায় না। They keep standing on the branches of the trees. তারা গাছের ডালপালাতে দাঁড়িয়ে থাকে। Cattle keep standing on the shed. গরুর পাল গোয়াল ঘরে দাঁড়িয়ে থাকে। In such a day, people have to remain indoor. এই দিন লোকজন ঘরের মধ্যেই দিন কাটায়। The roads become almost muddy. রাস্তাঘাট কর্দমাক্ত হয়ে থাকে। One cannot move easily from one place to another. কেউই এক জায়গা থেকে অন্য জায়গায় স্বাভাবিকভাবে যেতে পারে না। The poor people suffer much. গরিবরা ভোগান্তির মুখে পড়ে। They cannot go out earn their daily bread. তারা তাদের দৈনিক উপার্জনের জন্য বাহিরে যেতে পারে না। It is a great joy to the students. এটা শিক্ষার্থীদের জন্য একটি আনন্দের দিন। Because classes are not held that day. কারণ এই দিন কোনো ক্লাস অনুষ্ঠিত হয় না। Some people spend their time in gossiping, playing or hearing songs. কিছু কিছু মানুষ তাদের সময় অতিবাহিত করে গল্প করে, খেলাধুলা করে অথবা গান শোনে। After all, a rainy day gives us both joy and sorrow. সবশেষে একটি বৃষ্টির দিন আমাদেরকে আনন্দ এবং কষ্ট দুটিই উপহার দেয়। So, I like this day very much. তাই আমি এই দিনটিকে অনেক পছন্দ করি।